সর্দি বেরিয়ে গেছে নাক দিয়ে। আমি এই দিকটা থেকে ট্রাই করব, কারণ এইগুলোতে পাতা, এগুলো দিয়ে কিছুই হবে না। এই দিকটা দিয়ে ট্রাই করব। দুটো হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইনস কর্নার। তো আজকে থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পেরেছেন, তো আজকেও সেই চ্যালেঞ্জ ভিডিও। তো আগের ভিডিওটা থেকে বেশ ভালো রেসপন্স পেয়েছি, অনেকে অনেক কিছু রিকোয়েস্ট করেছে ভিডিওটা দেখে। ওটা সিঙ্গিং চ্যালেঞ্জ ছিল, তো আমার ওই চ্যালেঞ্জটা করতে একদমই কোনো কষ্ট হয়নি, বেশ ভালোই লেগেছে করতে। আর ওখানে একজন কমেন্ট করেছিল যে ঘাস দিয়ে, যে ঘাস দিয়ে সিঙ্গিং চ্যালেঞ্জ করতে, তো আমি ঘাসটা নিয়ে এসেছি। আর আমাকে একটু সাজুগুজু করা অবস্থায় দেখতে লাগছে, তো আমি একটু বেরিয়েছিলাম ঘুরতে সন্ধ্যাবেলায়। তো এখন হচ্ছে রাত প্রায় 10টার মতো, আমি এখন ভিডিওটা বানাচ্ছি। আর ভীষণ গরম, ফ্যান অফ করে রেখেছি, বেশি বকবক করবো না। আর এই ঘাসটা আমি রাতে তুলে এনেছি, তো আর এটা আমি ধুয়ে নিয়েছি, যেহেতু বাইরে ছিল, ধুলোর থাকতে পারে, এর ভেতরে অনেক পোকামাকড়ও থাকতে পারে, তো ধুয়েছি, সেই জন্য পাতাটা একটুখানি নুয়ে পড়েছে। তো দেখা যাক এটা দিয়ে করতে পারি কিনা। এটা কি ঘাস আমি জানি না। তো আজকের চ্যালেঞ্জটা মানে এটা দিয়ে করব। আগের দিন যেমন সুতির ওড়না নিয়ে নিয়েছিলাম, ওড়না দিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি বের করছিলাম, মানে এগুলো তো মানে ন্যাচারাল নয়, জোর করে আনা। তো আজকের ভিডিওটাও সেরকমই, এই ঘাস দিয়ে। এই দেখুন, তো দেখা যাক আজকে কতটা দিতে পারি। চেষ্টা করব মানে 10টার বেশি দেওয়ার, 10টা কি 15টা। একজন বলেছিল লং ভিডিও করতে, এবার কি হয় বেশি লং হয়ে গেলে কেউ দেখতে চায় না, এর জন্য আমি চাই যে মোটামুটি একটু ছোটোর মধ্যে ভিডিও করতে। খুব ছোট নয়, 5 মিনিটের বেশি, কিন্তু 10 মিনিটের কম। তো কথা বলতে বলতেই প্রায় 1 মিনিট 2 মিনিটের মতো হয়ে গেল। তো এবার শুরু করা যায়। আমি এই দিকটা থেকে ট্রাই করব, কারণ এইগুলোতে পাতা, এগুলো দিয়ে কিছুই হবে না। এই দিকটা দিয়ে ট্রাই করব, ঠিক আছে? বেশ সুরসুরি লাগছে। দুটো হয়ে গেছে, কিন্তু এবার এই সাইড দিয়ে ট্রাই করি। আগের দিনে এই সাইডে আমার এই সাইডটা দিয়ে হয়তো দুটো হাঁচি হয়েছিল, বাদ বাকি সব এই দিক দিয়ে হয়েছিল। এই দিকটাই ট্রাই করি, তাড়াতাড়ি করার চেষ্টা করি। কিছুই হচ্ছে না, মনে হয় না হবে। আর আজকে আরো ঘাস দিয়ে করছি, তো একটু ভয় ভয় লাগছে নিজেরই। অনেক ট্রাই করছি, কিছুতেই হচ্ছে না, বুঝতে পারছি না কিছুই। হলো ফাইনালি। তো আমার 3টে হাঁচি হয়ে গেছে, নাকে একটু সর্দিও চলে এসছে। কিছুই হচ্ছে না। কিছু হচ্ছে না, তো আমি ভাবছি যে আমি আগের দিনের মতন ওড়না কিংবা রুমাল দিয়ে ট্রাই করি, ঠিক আছে? তো ওড়না রুমাল আমি নিয়ে আসি, অন্য রুমে আছে, যে আমি রুমাল নিয়ে চলে এসেছি। আজকে রুমাল দিয়ে ট্রাই করি, আগের দিন ওড়না দিয়ে ট্রাই করেছিলাম। আর এটা সুতির, কোনো অসুবিধা হবে না। এতটা ঢুকিয়ে ফেলেছিল, তারপরেও হচ্ছে না। আমি জানি না কেন হচ্ছে না, আমি কিছুতেই বুঝতে পারছি না। নাকি ওই ঘাসটা দিয়ে আবার ট্রাই করবো।
পাঁচটা যাত্রা দিই। ফাইনালি পাঁচটা দিতে পারলাম। ছটা, সাতটা, এতটা এতটা এত অবধি ঢুকে গিয়েছিল নাকের মধ্যে। আটটা, নটা, 10টা, 11টা, আর হবে কিনা বলতে পারছি না, পাতা একদম নুয়ে গেছে। না, পাতার অবস্থা খুবই খারাপ, এটা একদম ভেঙে গেছে, আর কিছু নেই। তো ভিডিওটাকে আজকে আমি এখানেই এন্ড করছি। সর্দি বেরিয়ে গেছে নাক দিয়ে। ঠান্ডা তো খুবই তরল। যাই হোক, কী সব দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা যারা দেখছেন ভালো লাগবে না জানি, তবুও লাইক করবেন, কষ্ট করে ভিডিও করি সেই জন্য। আর কমেন্টস করবেন ভালো লাগলে। আর চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন আপনারা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সেই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও খুব কষ্ট করে বানাই, ভিউজ আসে না, সেই জন্য এরকম ধরনের ভিডিও বানাতে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।